নমস্কার, সময়ে তোমাদের সকলকে স্বাগত। আমি চন্দনা, চলে এলাম একটি রেসিপি নিয়ে। আজ বানাবো 1 পট চিকেন রাইস। প্রথমে কড়াইতে সাদা তেল ও সর্ষের তেল একসাথে গরম করে তাতে 1 চামচ ঘি দিতে হবে। একটু সময় নিয়ে ঘিটাকেও গরম করতে হবে। এবার গরম তেলে 2 শুকনো লঙ্কা ও 2 তেজপাতা দিতে হবে। এবার আস্তে আস্তে মিশিয়ে দিতে হবে গোটা গরম মশলা আর বড় এলাচ। হালকা আঁচে ওগুলোকে সুন্দর করে ভাজতে হবে যতক্ষণ না সেটা থেকে সুগন্ধ বেরিয়ে আসছে। তোমরা চাইলে বিরিয়ানি মশলার যে গোটা পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারো। এবার 1/2 চামচ চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। কয়েকটা বাদাম ছেড়ে দিতে পারো তেলের মধ্যে, তবে অপশনাল, পছন্দ না করলে ওটা বাদ দিতেও পারো। এবার কুচানো পেঁয়াজ ও ছাড়িয়ে রাখা গোটা রসুন দিয়ে হালকা হাতে ভাজতে হবে। স্বাদের জন্য গোটা রসুনটা অতি অবশ্যই জরুরি। পেঁয়াজটা অল্প রং ধরে নিলে এবার ওর মধ্যে ছাড়তে হবে কেটে রাখা আলু। এবার বলি, আলুটাও অপশনাল, ইচ্ছে না থাকলে আলু না দিলেও পারো। এবার ম্যারিনেট করে রাখা চিকেন দিয়ে দিতে হবে। দই আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করা ছিল চিকেন। নর্মাল ফ্রিজে 3 ঘন্টা। কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিতে হবে। কতটা পরিমাণ রান্না হবে তোমাকে দেখেই বুঝে নিতে হবে। ধরো 70%।
এরপর একে একে রুটিন মশলাগুলো অ্যাড করতে হবে। যেমন ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো যতটা কম দেওয়া যায় ততই ভালো। এরপর টমেটো সস, আদা রসুন বাটা একসাথে মিশিয়ে রাখা দিয়ে দিলাম 4 চামচ। আর একটু ভালো করে কষিয়ে নেব মাংসটা। এরপর মিশিয়ে দেবো শাহি গরম মশলার গুঁড়ো, ও সামান্য গরম মশলার গুঁড়ো, নর্মাল গরম মশলার গুঁড়ো। এবার দেখো মাংসটা আমার অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এইবার গ্যাসের মধ্যে একটা ডেকচি বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1/2 চামচ ঘি, আর আমার রান্না করে রাখা মাংসটাও তার মধ্যে সাজিয়ে দিলাম। একে একে সুন্দরভাবে এবার 2 ঘন্টা আগে ভিজিয়ে রাখা বাসমতি রাইস দিয়ে মাংস ও আলুটাকে ঢেকে ফেলবো। এটা কিন্তু ভাত বানিয়ে নিতে হয় না, এটা ভিজানো চালটাই হবে।
দিলাম অল্প লবণ। আগে থেকে ফুটিয়ে রাখা গরম জল দিয়ে ঢেকে দেব। এবার একটি ঢাকা দিয়ে ঢেকে দিলাম ও একবার ফুটে ওঠার পরে দেখুন এরপর নুনটাকে দেখে আবার একটু নুন মিশিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কয়েকটা আস্ত কাঁচা লঙ্কা। ঘরে তৈরি করা গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ গাওয়া ঘি। আর 1 চামচ গোলাপ জল। গোলাপ জল দিলাম বলে এটা মনে করবেন না যে এটা বিরিয়ানি, এটা একেবারেই বিরিয়ানি নয়, এটা হলো 1 পট চিকেন রাইস। আবারও ঢাকা দিয়ে দিলাম কয়েক মিনিটের জন্য। দেখুন ঢাকা খোলার পরে একেবারে ঝরঝরে। তৈরি হয়ে গেল 1 পট চিকেন রাইস। জানি অনেক ভুল ত্রুটি হচ্ছে,